আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা হবে, আমি ডিপ ফ্রিজের সামনে আছি। আজকে কিভাবে আমি আমার ডিপ ফ্রিজের বরফ পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ফ্রিজে অনেক বরফ জমে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে, আর এর উপরের কাঁচটা আমি খুলে ফেলেছি, আর ভিতরটা এই যে প্রত্যেকটা জিনিস রেখেছি। তো ফ্রিজটা কিভাবে পরিষ্কার করব দেখতে থাকেন। আর এটা হচ্ছে অনেক বড় ফ্রিজ। ফ্রিজের উপরের যে কাঁচটা ছিল সেটা আমি আগে দুইটা কাপড়ের উপর রেখে দিয়েছি। আর এই কাচের উপর যে বরফগুলো ছিল পাতলা পাতলাভাবে আমি রেখে দেওয়ার পর এই যে পাতলা করে বরফ জমে গিয়েছিল। তো এই বরফগুলো, এই যে কত বরফ জমে গেছে, এই বরফগুলো আগে আমি ফেলে দিলাম। আর এই কাজটা একটু যখন নর্মাল ঠান্ডা হবে তখন আমি এটাকে ধুয়ে ফেলবো। ফ্রিজের জিনিস এখনও তোলা বাকি আছে, সেগুলো একটা এক করে বের করে ফেলি। এর মধ্যে চকলেট আছে, দেখেন সাইডে অনেক বরফ। এটা আরেকটা ফ্রিজে রেখে দাও। আর যে সবগুলো কিন্তু নিচে নামিয়ে রেখেছি। এখানে একটা চকলেট আছে, একটা লভেলা, কোন আইসক্রিম আছে ভ্যানিলার। অনেক বরফ। এই যে তলায় যে পলিথিন ছিল সেটাও আমি তুলে ফেলেছি। আর এই যে বরফ দেখেন। এখন আমি হচ্ছে অল্প পানি দিয়ে রাখবো। আমার ফ্রিজটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এখন হচ্ছে এই বরফের উপর দিয়ে আমি একটু পানি দিয়ে রাখছি। শুধুমাত্র যেখানে যেখানে বরফ সেখানে সেখানে পানি দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। দেখেন কি পরিমাণ বরফ। অল্প অল্প করে দেবো, এবং পানি বেশি দেব না, অল্প পানি দেব। আর নিচে ওটাও গলবে, পলিথিনটা উঠিয়ে ওটা পলিথিন উঠিয়ে ওটা পলিথিন দিয়ে রাখলে সুবিধা হয় কি, যাতে বরফটা নিচে একদম পুরো না যায়। তো সাথে থাকেন। আর ফ্রিজ যখন আপনারা বরফটা পরিষ্কার করবেন, শক্ত কোনো জিনিস দিবেন না, একটু পানি দিয়ে রাখবেন আর 5 মিনিট ওয়েট করবেন। তো ওই যে আমরা 5 মিনিট ওয়েট করছি। তো আমরা এখন 5 মিনিট ওয়েট করছি। চাইলে ফ্যান ছেড়ে দিতে পারেন। আর আপনারা চাইলে ফ্যান ছেড়ে দিতে পারেন, যেখানে যদি ফ্রিজের উপরের দিকে ফ্যান থাকে ঘরের ফ্যানটা চালিয়ে দিবেন, তাহলে বরফ ছাড়তে আর একটু সুবিধা হবে। ফিরে আসছি। তো আমরা ফিরে আসছি। বরফ একটু একটু নরমের দিকে। অনেক দিনের তো একটু টাইম লাগবে। আসলে মাঝখানে শীতকাল গেছে, এখন একটু শীতটা কম। তো শীতের সময়তেও যে বরফটা জমে একদম শক্ত জমে আছে, যেহেতু অনেক শক্ত হয়ে গেছে, আসলে আমি হচ্ছে এই পাতলা স্টিলের যে চামচ আছে
সেই চামচের ইয়ে দিয়ে আর সবগুলো সামান্য একসাথে বরফের connected হওয়া ফাঁকে একটু যখন বরফটা ফাঁকা হয়ে গেছে এই যে এইরকম, তখন একটুখানি পাতলা আলতো দিয়ে মানে একটু ফাঁকা করে নিচ্ছি, যেহেতু পুরো বরফ জমে গেছে। আলতো করে বরফের গাটা শুধু, পুরো বরফ কিন্তু এই যে উঠে গেছে। এই যে শুধু আমি কিন্তু কোনো এটা কিসের চাপ বা ইয়ে করিনি। এই যে বরফটা, এখন এই বরফটা নিয়ে গিয়ে আমি যে বেসিনে যেহেতু বরফগুলো ফেলছি, এই যে বরফ ফেলে দিলাম। দেখেন কি পরিমাণ মোটা বরফ, বরফের আস্তরণ। আমরা বরফগুলো সব এই যে আবার কিন্তু দলা ধরে বরফ, এগুলো বরফগুলো জমাচ্ছি। বরফ দিয়ে মাছ রাখা যাবে। এখন যে বরফ দলা ধরে ধরে উঠে আসছে, একটু শুধু সময় দিতে হবে। আর ওই স্টিলের চামচটা দিয়ে আপনারা কিন্তু ফ্রিজের গায়ে কোনো কিছু না, মানে বরফ পানি দেওয়ার পরে যে বরফটা ফাঁকা হয়ে যাচ্ছে। আচ্ছা একটু ওয়েট করি। আচ্ছা দাঁড়াও, এটা একটু ফ্রিজের সাইডে যে বরফের আস্তরণটা ছিল সেটা এই যে পড়ে গেছে। এখন এগুলো একটু তুলে ফেলি। দাঁড়াও, এই আস্তরণটা পড়ে গেল। এই যে আলতো ভাবে একটু টাচ করলেই কিন্তু পড়ে যাবে। এই যে আস্তে আস্তে এবার একটু ক্লিন করে নিই। আর ডিপ ফ্রিজ বলেন, নর্মাল ফ্রিজ বলেন, সবসময় ফ্রিজের মধ্যে লেবু এইভাবে টুকরো করে সবসময় রেখে দিবেন। এতে ফ্রিজে দুর্গন্ধটা হবে না, আর লেবুটাও থাকবে এই ঘ্রাণটা, খাবারও সতেজ থাকবে আর দুর্গন্ধ হবে না, লেবুর একটা ফ্লেভার থাকবে। এখানে এটা আটকানো তো, এটা এই জন্য এবার আমাকে গ্রিলের র্যাকটা খুলে ফেলতে হবে। দাঁড়া আগে খুলে নি। হুম, তা যদি বরফ থেকে না খুলে তুই তো গ্রিলের র্যাক পারবে না, খুলতে পারবে? এই জায়গাটা অনেক বেশি বরফ হয়েছে, এই জায়গাটা আর একটু পানি লাগবে। দেখি পাই কিনা। অন করছো? হুম, এখানে এটা আছে, ওটা না সরালে ওটা সরবে না। তো এই বরফগুলো হচ্ছে উঠায় নিতে হবে, না তো এবার ভেতরে পানি জমে যাবে। এগুলো পরিষ্কার করে নিই। যে কি পরিমাণ বরফ। তো এই যে সাইডেরটা, এই সাইডেরটা হয়ে গেছে, এবার শুধু ওইটা এখনো করছে। একেবারে এইটা এই উপরের এইটুকু বাকি, বাকি কিন্তু চার সাইডেরটা আমার হয়ে গেছে পরিষ্কার। তো পুরো ফ্রিজ পরিষ্কার করে বরফ তুলে আপনাদের সামনে আসছি, সাথেই থাকেন। তোমার ফ্ল্যাশ অফ করা আছে? একটু একটু করে পড়ছে। বরফটা পড়লো, এখন একটু বেঁধে আছে যার জন্য বাস্কেটটা আসছে না। এই যে কোনাটা
এখানে এই একদম কোনায় heavy যে হয়ে গেছে। বরফটা সেটা পুরো হচ্ছে বেঁধে আছে। যে পরিমাণ বরফ তাতে হচ্ছে এটা পুরো এই যে পিছনটা দেখে, সরি, এই যে পুরো বরফের আস্তরণ। আচ্ছা অফ করো। অবশেষে ফ্রিজের বরফ সব বের করে ফেলেছি। অবশেষে ফ্রিজটা পরিষ্কার করে ফেলেছি, আর যেটুকু পানি ছিল সেটা আবার কাপড় দিয়ে মুছেও ফেলেছি। বরফ রাখতে হয়েছে কারণ এখন তো একটু, এখন এটাকে প্রি হিট দিতে হবে। এখন হচ্ছে এটা এখন বক্স যদি আটকিয়ে ফেলি তাহলে আর খুলবে না। হ্যাঁ, মানে আমরা এখন সুইচ দিয়ে এটাকে একটু মানে ঠান্ডা করতে দেবো, আধা ঘন্টা পরে জিনিস রাখবো। আমি এখন এর মধ্যে একটা ছোট পানির বোতল দিয়ে রেখেছি, আর এখন এটাকে আমি সুইচ অন করে দেবো। আগে আটকে নিই একটা। তারপর 15-20 মিনিট পর 15-20 মিনিট পর যখন আবার বরফ হওয়া শুরু করবে তখন হচ্ছে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দেব। সুইচটা চালু করে দাও। বিসমিল্লাহ। ফ্রিজটাই অন হয়ে গেল। এটা কিসে দিয়ে রাখছো? মিনিমাম নরমালে দিয়ে দাও। এখন নরমালে দিয়ে দিই। দিয়ে দিব। আরেকটা নরমাল হবে। নরমালে দিয়ে দিলাম। এখন আমি 20 মিনিটের জন্য এটা বন্ধ করে রাখলাম। আবারও ফিরে আসছে, আমাদের সাথে থাকেন। তো 15 মিনিট পর আমি এখন ফ্রিজটা খুলবো। ফ্রিজের ভিতরটা ঠান্ডা, পানিও ঠান্ডা। তো এখন আমি ফ্রিজটা গুছিয়ে ফেলবো। তো আপনারাও কিন্তু এভাবে ফ্রিজ পরিষ্কার করে ফেলতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি আপনারা এইভাবে ফ্রিজটা খুব অল্প সময়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।